এই হাসিয়া ডিজাইনের সেলাইটি করার জন্য প্রথমে আমি একটি লাইন সেলাই করেছি। কিছুটা দূরে দূরে ফাঁকা করে প্রথম লাইনটি সেলাই করার পর কিছুটা দূরত্বে আমি দ্বিতীয় লাইন সেলাই করেছি। আর দ্বিতীয় লাইনটিও কিন্তু আমি এই প্রথম লাইনের ফোরগুলোর ফাঁকে ফাঁকে সেলাইটা করেছি। দুটি লাইন এভাবে কাঁথা স্টিচ দিয়ে সেলাই করার পর এখন এক পাশ থেকে উপরের যে ফোরটি আছে সেখানে আমি ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইনটি সেলাই করে নিব। তো উপর থেকে নিচের দিকে নিয়ে এভাবে সুতাটা পেঁচালেই কিন্তু সুন্দর হাসিয়া ডিজাইনটি সেলাই কমপ্লিট হবে। খুবই সহজ একটি সেলাই আর এত অল্প সময় ডিজাইনটি সেলাই করে নেওয়া যায়। ডিজাইনটি সেলাই করার জন্য আমি এখানে 3 নাল পরিমাণ সুতা নিয়েছি, দুটি কড়া রঙের সবুজ কালার সুতা নিয়েছি আর একটি একটু হালকা শেডের সবুজ রঙের সুতা নিয়েছি। এই তো এভাবেই খুবই অল্প সময়ে এই হাসিয়া ডিজাইনটি সেলাই করে নিয়েছি। এই ডিজাইনটি শুধু কাঁথাতেই নয়, বেবি ফ্রক, বড়দের জামা, ওড়না, কামিজ, ব্লাউজ অথবা বিছানার চাদরও সেলাই করলে অনেক বেশি ভালো লাগবে। তো দ্বিতীয় ডিজাইনটি কিভাবে সেলাই করলাম সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথম ডিজাইনটি সেলাই করার জন্য যেভাবে রানফোর দিয়েছি, এই দ্বিতীয় ডিজাইনটি সেলাই করার জন্য সেম একইভাবে রানফোরগুলো সেলাই করে নিতে হবে। শুধু প্রথম ডিজাইনটি সেলাই করার জন্য আমি 2টি লাইন সেলাই করেছি আর এখানে 4টি লাইন সেলাই করেছি। বেজোড়ভাবে এই রানফোরগুলো সেলাই করে নিতে হবে। সাদা রঙের কাপড়ের উপর সাদা রঙের সুতা দিয়ে আমি এই রানফোরগুলো সেলাই করার কারণে ডিজাইনটি কিন্তু অনেক বেশি সুন্দরভাবে ফুটে উঠেছে। নিচ থেকে উপরের দিকে সুতাটা তুলবো, তারপর আবারও নিচ থেকে উপরের দিকে সুতাটা তুললে কিন্তু ডিজাইনটি সেলাই হয়ে যায়। সুতাটা টানার সময় আপনারা একটু ঢিলো রাখতে পারেন, আবার একদম টান টানও রাখতে পারেন, দুইটা দেখতে দুই রকম লাগবে। সাদা রঙের কাপড়ের উপর সাদা রঙের সুতা দিয়ে ডিজাইনটা সেলাই করেছি। আপনারা চাইলে সেম এক সুতা দিয়েই এই সম্পূর্ণ ডিজাইনটা সেলাই করে নিতে পারেন। আজকে যে দুটি ডিজাইন আমি আপনাদের সাথে শেয়ার করলাম সেই দুটি ডিজাইনই কিন্তু আমার চ্যানেলে অনেক বেশি ভাইরাল। তো এখানে রানফোর গুলো যেভাবে সেলাই করেছি সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ রানফোর তো সবাই পারে, শুধু শুধু ভিডিও লম্বা করলে আপনারা কেউই দেখতে চান না। আজকে এই পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।